ঈদযাত্রায় ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়েছে। এবারও টিকিট সংগ্রহের ভোগান্তি দূর করতে শতভাগ টিকিট দেওয়া হয়েছে অনলাইনে। বুধবার সকাল ৮টা এবং ১২টায় ২ ধাপে টিকিট বিক্রি হয়। টিকিট না পেয়ে হয়রানির অভিযোগ করেছেন প্রতিবন্ধী ব্যক্তিরা। কমলাপুর রেলওয়ে স্টেশন ম্যানেজার জানান, অনলাইনে কারসাজির কোনো সুযোগ নেই। ২ ধাপে টিকিটের জন্য অনলাইনে ৬১ লাখ বার হিট হয়েছে বলে জানান তিনি। আরও বিস্তারিত তৌহিদ রানার রিপোর্টে। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে ঈদযাত্রায় অগ্রিম টিকিট নিয়ে ভোগান্তি দূর করতে শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করছে রেলওয়ে। ২৪ তারিখের যাত্রীদের জন্য বুধবার প্রথম ধাপে সকাল ৮টায় পশ্চিমাঞ্চলের জন্য ১২,৮২৯টি টিকিট ছাড়া হয়। এসব টিকিটের জন্য অ্যাপসে হিট হয়েছে ৪০ লাখ বার। দ্বিতীয় ধাপে পূর্বাঞ্চলের জন্য ১৩,৭২৯টি টিকিটের জন্য সার্ভারে হিট হয় ২১ লাখ বার। দুপুর ১২টায় টিকিট বিক্রি শুরু হলেও আধা ঘন্টায় শেষ হয়ে যায় টিকিট। দ্রুত সময়ে টিকিট শেষ হয়ে গেলেও টিকিট পেতে মানুষের লড়াইয়ের যেন কমতি ছিল না। ভোগান্তিতে পড়েন প্রতিবন্ধী ব্যক্তিরা। তাদের অভিযোগ, কোটা থাকলেও দেয়া হচ্ছে না তাদের টিকিট। এয়ারপোর্ট স্টেশন থেকে বলা হল যে এখান থেকে সংরক্ষিত টিকিট দেওয়া হচ্ছে না, আপনি এক কাজ করেন কমলাপুরে যান। এখানে আসলাম, স্টেশন মাস্টার সিগনেচার করে দিল। সেটা নিয়ে কাউন্টারে যখন গেলাম, কাউন্টার থেকে বলছে যে আপনাদের জন্য কোনো সংরক্ষিত টিকিট রাখা হয়নি। এরপর ম্যানেজার স্যারের কাছে গেলাম, ম্যানেজার স্যারও সেম কথা বলছে। আমরা জানি আমাদের জন্য কিন্তু রেলওয়েতে ৩% কোটা আছে, তাহলে এই কোটার টিকিটগুলো কোথায় যাচ্ছে? অনলাইনে তো নাই। এবং এই যে কষ্ট করে আমরা টিকিট কাটতে আসলাম এবং এসেও যে আমরা টিকিট পেলাম না, এটা কিন্তু আমাদের একটা ভোগান্তি এবং আমরা আদৌ বাড়ি যেতে পারবো কিনা সন্দিহান। এদিকে কমলাপুর রেলওয়ে স্টেশন ম্যানেজার জানান, অনলাইন পদ্ধতি মানুষের ভোগান্তি কমিয়েছে। তিনি জানান, যারা অনলাইনে টাকা পেমেন্ট করেও টিকিট পাননি তাদের 10 কর্মদিবসের মধ্যে ফেরত দেওয়া হবে টাকা। যদি কেউ কারো টাকা পেমেন্ট হওয়ার পরে দেখা গেছে টিকিট পায়নি, সেক্ষেত্রে তাদের টাকাটা যে মাধ্যম থেকে তারা পেমেন্ট করেছে, অর্থাৎ বিকাশ, নগদ, কার্ড, যে সিস্টেমে হোক না কেন, সেটা পরবর্তী যদি 10 কার্য দিবসের মধ্যে তারা পেয়ে যাবে। তৌহিদ রানা, জিটিভি নিউজ, ঢাকা।